যেমনটা আগে বলেছিলাম, কোনরে অলরেডি বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। আজকে চেক করলাম, আজকে হচ্ছে 1 তারিখ থেকে ফোটা শুরু হয়েছিল। আজকে দেখছি 2টো বাচ্চা আছে, এখনও 3টে ডিম বাকি। এমনি কোনরের হচ্ছে প্রথম ডিম আর সেকেন্ড ডিমের যে গ্যাপটা একটু বেশিই থাকে, তারপরেরগুলো গ্যাপ আবার আস্তে আস্তে কমতে থাকে। তো যাক, বাচ্চাগুলো বড় হলে তারপরে কোনরগুলোকে ছাড়বো ঘরে। এখন বাকি পাখিরা বেশ ভালোভাবে মানিয়ে নিয়েছে। এখন আর কি ওই কর্নারে এক জায়গায় বসে থাকে না, এদিক ওদিক সব ঘোরাফেরা করে। তো সব ঠিকই আছে। এবার দেখা যাক কবে কোনরগুলোকে ছাড়তে পারি।